হাই বন্ধুরা, মেকিং আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিলিং ফ্যান। কীভাবে একটি নষ্ট সিলিং ফ্যান পুনরায় আবার সচল করা যায় সেই ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন ভিডিওর মাধ্যমে তা দেখে নিই। এই যে আমার কাছে যে সিলিং ফ্যানটি দেখতে পাচ্ছেন তা কয়েল নষ্ট হয়ে গেছে। এখন কয়েল নষ্ট হলেই এই সিলিং ফ্যানটি ফেলে দেওয়া যাবে না, এটিও আমরা একটু চেষ্টা করলে তা নতুন করে সার্ভিসিং করে আবার আমরা সচল করতে পারি। তো প্রথমে আমরা বডিটি খুলে নেব। তার আগে আমরা একটি নির্দিষ্ট দাগ দিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন, এবং 3টি স্ক্রুর মাধ্যমে তা আমরা খুলে নিচ্ছি। তো এখন আমরা নিচের পার্টটাও খুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে কয়েলগুলো স্ক্রিনে ছোট করে দেখিয়ে দিয়েছি আমি, যে 3টি কালো কয়েল দেখছেন, এই 3টি কালো কয়েল নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা কি করতে পারি? এটার জন্য আমরা করতে পারি, এই 3টি কয়েল আমরা বাদ দিয়ে দেব। বাদ দিয়ে তার সাইড থেকে যে কয়েলটি ভালো আছে সেই কয়েলের উপরে একটু স্কেচ করে তার কালারটা উঠিয়ে নেব, এবং সেখানে আমরা একটি তাতাল দিয়ে কানেকশন করে দেব। আর বাকি সেটের যে লুপগুলো আছে সেগুলো ভালো থাকলে সেখানে কানেকশন করে দিতে পারেন, আর ভালো না থাকলে সেই জায়গায় আপনি একটু ইনসুলেশন উঠিয়ে সেখানেও তাতালের মাধ্যমে কানেক্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমি এখানে একটি লুপ নষ্ট হয়ে গেছে, তার কারণে আমি একটি লুপ কানেকশন করতেছি। তো এটা আমি দেখতে পাচ্ছেন যে তাতাল দিয়ে কানেকশন করে দিয়েছি, আর বাকি যে তারগুলো আছে সেই তারগুলো আমি সোজা করে একটু আগুন দিয়ে পুড়ে নিচ্ছি, যাতে করে তাতে কোনো ময়লা থাকলে তা পুড়ে যায় এবং পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, এখন আমি একে একে সবগুলো লুপ কানেকশন করে নেব। তো কানেকশন করার জন্য আমি দেখতে পাচ্ছেন তারের উপরে টিউব বসিয়ে নিয়েছি। এই টিউবগুলো আপনি আশেপাশে ইলেকট্রিক দোকানে খুঁজলেই পেয়ে যাবেন 3 থেকে 5 টাকার মধ্যে। আর যদি না থাকে কোনো সমস্যা নেই, আপনি এখানে কস টিভি ইউজ করতে পারেন। তো আমার কানেকশন করা মোটামুটি কমপ্লিট। এখন আমি এগুলো একটি কেবল টাইয়ের মাধ্যমে আটকে দেব, যাতে করে ঘোরার সময় বডিতে টাচ না হয়ে যায়। হ্যাঁ, আটকানো আমার কমপ্লিট। এখন এই ফ্যানটি আমরা সেটিং করতে পারি, তবে সেটিং করার আগে আমরা একবার চেক করে নেব যে আমরা যে কানেকশনগুলো করেছি তা ঠিক আছে কিনা। তো এই চেক করার জন্য আমাদের একটি সিরিজ লাইন দরকার। তো সিরিজ লাইন কীভাবে বানাবেন আমার পূর্বের যে ভিডিও আছে তাতে দেয়া আছে, সেই ভিডিওটি ফলো করতে পারেন, আর থাকলে তো কোনো কথাই নেই। তো আমাদের যে সিরিজ লাইন আছে, এই সিরিজ লাইনে প্রথমে আমরা কালো এবং কালো তারে কানেকশন করে দেখব যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমাদের এই তারটি ঠিক আছে। এখন লালে এবং লালে দিচ্ছি, এটাও ঠিক আছে। এখন লাল আর কালো চেক করতেছি, হ্যাঁ এটাতে লাইট জ্বলতেছে না, তার মানে এটাও ঠিক আছে, কারণ লাল আর কালো দুটি আলাদা কোয়েল। এখানে যদি দুটি একসাথে জ্বলতো তাহলে সমস্যা ছিল, সেক্ষেত্রে ফ্যান ঘুরতো না, তার মানে এটা ঠিক আছে। তারপরে আমরা বডি চেক করে নেব, বডিতে কোনো কারেন্ট আসছে কিনা। না, বডিতেও কারেন্ট আসছে না, তার মানে এটা ঠিক আছে। তো চলুন এখন আমরা এটা সেটিং করে নেই। তো এই সেটিং করার সময় একটু সাবধানে করবেন, কারণ এই বডিগুলো অনেক পাতলা হয়, একটু বেশি জোরে আঘাত করলে ফেটে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা স্ট্যান্ড লাগাতে পারি, তবে স্ট্যান্ড লাগানোর আগে আমরা আরেকবার চেক করে দেখব যে এই ফ্যানটি ঘুরতেছে কিনা। তো তার জন্য আমরা লাল এবং কালো দুটি তার একসাথে কানেক্ট করে দিলাম, এবং বাকি যে দুটি তার আছে তার মধ্যে আমরা একটি ক্যাপাসিটর কানেকশন করে দেব। এখানে কমন ধরতে হবে, লাল এবং কালো যে দুটি তার একসাথে করছি সেটা কমন ধরতে হবে, সেখানে একটি আমরা মেন যে কারেন্ট দেব সেই তার একটি কানেকশন করে দিতে পারি। আর বাকি যে দুটি তার আছে এই দুটি তারের মধ্যে আপনি এদিক সেদিক করতে পারেন। যেমন আপনার ফ্যানটি ঘুরতে একটি নির্দিষ্ট রোটেশনে ঘুরতে হবে, সেটা কোন দিকে? আপনার ডান থেকে বাম দিকে ঘুরতে হবে। তো এখানে আমরা যদি দেখা গেছে বাম থেকে ডান দিকে ঘুরে, তাহলে তো আমাদের বাতাস লাগবে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই কালো তারে কানেকশন করলে যেদিকে ঘুরবে, লাল তারে কানেকশন করলে ঠিক তার বিপরীত দিকে ঘুরবে। দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি ঠিক বিপরীত দিকে ঘুরতেছে। হ্যাঁ,
এভাবে আমরা তার পরিবর্তন করে আমাদের নির্দিষ্ট যে রোটেশন আছে সেদিকে আমরা ঘোরাতে পারি। তো এখন আমরা এই ক্যাপাসিটার বক্সটি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এখানে ছোট যে নাটটি আছে এই নাটটি ভালো করে টাইট করবেন এবং উপরে যে দেখবেন ছোট একটি সিরাপিন লাগানো আছে সেই সিরাপিনটা অবশ্যই লাগাতে ভুলবেন না, কারণ আপনি যখন ব্যবহার করবেন সে সময় আবার ফ্যান খুলে মাথায় পড়তে পারে। তো এই সিরাপিনটা লাগানো থাকলে কখনোই আপনার ফ্যান খুলে মাথায় পড়বে না। তো আমরা এই ক্যাপাসিটারের মাথায় একটি তার লাগিয়ে দিলাম। এখন এগুলো কস্টিপ দিয়ে ভালো করে আটকে দেব। আটকে এবং এই ক্যাপাসিটারের যে বক্স আছে বক্সের ভিতরে আমরা ক্যাপাসিটিটি ঢুকিয়ে তা আটকে দিলাম। এখন আমরা দেখব এই ফ্যানটি ঠিক মতো ঘুরতেছে কিনা। হ্যাঁ, আমাদের ফ্যানটি ঠিক মতোই ঘুরতেছে, দেখুন আবার সচল হয়ে গেল। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ব্যবহার করে আপনি নিজেও এই ফ্যানগুলো সার্ভিসিং করে নিতে পারেন। তাহলে আর আমাদের এই সার্ভিসিংয়ের দোকানগুলোতে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতে হবে না। আপনি বাসা বাড়িতেই নিজেরটা নিজে তৈরি করে নিতে পারবেন এইভাবে। তা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।